আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের ছোট্ট মায়াবী পাখির একটি নতুন গল্প। দেখুন, অনেক ক্ষুধার্ত হয়ে গেছে, এখন ভাবছি ওকে কি খাওয়ানো যায়। তাই চলুন ওকে নিয়ে মাঠের দিকে যাই, দেখি কিছু ফড়িং বা পোকামাকড় পাওয়া যায় কিনা, কারণ এগুলো ওর খুব প্রিয় খাবার। এই যে দেখুন, অবশেষে একটা ফড়িং পেয়ে গেলাম, আর এখন ওকে খাওয়াচ্ছি। দেখুন কি আনন্দ করে ও খাচ্ছে। ওকে এভাবে খেতে দেখে সত্যি মনটা ভরে যায়। এখন মনে হচ্ছে ওর ছোট্ট পেটটা ভরে গেছে, আর সে খেতে চাইছে না, তার পেটটা ভরে গেছে। আর এই যে দেখছেন আমাদের রামদুলারা ছাগলটা মাঠে ছেড়ে দিলাম, ও একটু ঘাস খেয়ে পেট ভরুক। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এমনই পাখি ছাগল মুরগির নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।